প্রথমেই আমি 1 কাপ সবুজ ডাল নিয়ে নিয়েছি। এটা মটরশুঁটির ডাল। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার আর পুষ্টিগুণও অনেক বেশি। এই ডালটাকে আমি প্রথমেই 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম হালকা একটু গরম পানি দিয়ে। তো এখন আমি আবারও ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি করব সবুজ ডালের ভর্তা বা মটরশুঁটি ডালের ভর্তা। আশা করছি পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন এখন আমরা চলে যাচ্ছি। ডালটা খুব সুন্দর করে ধুয়ে একটু পানিটা নিংড়ে নিয়েছি। আর একটা ছোট্ট প্যানের মধ্যে আমি ডালটা দিয়ে দিলাম। আর এমন পানি এর মধ্যে আমি অ্যাড করব যে পানিতে এই ডালটা সেদ্ধ হওয়ার পর এই পানিটা আর ফেলে দিতে না হয়। পানিটা দিয়ে দিলাম। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দেবেন না, যেহেতু ভর্তা আমরা আবারও লবণ দিয়ে এটা চটকাবো। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ভর্তা তো ভর্তাই, এখানেই মোটামুটি আমার ভর্তা হয়ে যাবে। দেখুন ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এখন জাস্ট পানিটা টেনে যাওয়া পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। এই যে এমন অবস্থা দেখুন, এখনও কিন্তু অনেকটা নরম আছে। এই অবস্থাতেই আমি চুলাটা অফ করে দেব আর ডালটা উঠিয়ে নেব, কেননা পানিটা শুকিয়ে গিয়েছে। এই ভেজা ভেজা ভাবটা না থাকলে ভর্তাটা খেতে ভালো লাগবে না। এখন চলে আসলাম কাটাকুটিতে। প্রথমে আমি একটুখানি টাটকা ধনিয়া পাতা কুচি করে নিচ্ছি। এই ভর্তাটাতে টাটকা ধনিয়া পাতাই দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি, আর কুচি করে নিচ্ছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটাকে একটু হালকা মোটা করে কুচি করছি, দেখলেই বুঝতে পারবে, যাতে একটা কচকচে ভাব চলে আসে। এখন চলুন ভর্তাটা করে নেই। তার জন্য প্রথমে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আমার শুকনা মরিচের যে পটটা আছে, যেটাতে আমি এয়ার টাইট করে সবসময় শুকনা মরিচ টেলে তারপর এর মধ্যে রেখে দিই, অনেক দিন পর্যন্ত মচমচে থাকে। তো যে কোনো ভর্তা বা যখনই খেতে ইচ্ছে করে এখান থেকে নিয়ে খাওয়া যায়। তো এখন আমি অনেকগুলো শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আর শুকনো মরিচটা ডলার জন্য কিন্তু লবণটা খুব জরুরি, তাই আমি লবণ দিয়ে নিয়েছি। এখন আমি হাতে চটকেই এটাকে গুঁড়ো করে নেব। এই তো মোটামুটি অনেকটাই ভালো গুঁড়ো হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজটা যে কুচি করে রেখেছিলাম সেখান থেকে অনেকটাই পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কিন্তু অল্প একটু রেখে দিচ্ছি, সেটা আমি পরে দেখাচ্ছি কি করছি। এই যে দেখুন কেমন মোটা করে কেটেছি। তো এখন আমি খুব ভালো করে হাত দিয়ে চটকে মরিচটার সাথে লবণটার সাথে মেখে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু হালকা নরম করে নিচ্ছি আর কি। এই যে কিছুক্ষণ চটকে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেলটা একটু পরিমাণে বেশি দেবেন, যেহেতু অনেকগুলো ভর্তা। তো তেলটা দেওয়ার পর দেখুন ভর্তাটা কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। আর আমি জানি না আপনারা গরম ভাতে এই ভর্তাটা লাইক করেন কি না, আমার বাসায় কিন্তু লাইক করি আমরা। তো এটা কিন্তু এক্সট্রা একটা ভর্তা। এই ভর্তাটা গরম ভাতের সাথে খেতে ভীষণই মজার। যারা শুকনা মরিচের ভর্তা পছন্দ করেন তারা অবশ্যই ট্রাই করবেন, আর যারা খান তারা তো পছন্দ করেনি। তো এখন আমি এর মধ্যে বাকি যে ভর্তাটা আছে তার সাথে আমি ধনিয়া পাতা অ্যাড করলাম। হ্যাঁ, ধনিয়া পাতাটা দিয়ে এখন ভালো করে আবারও চটকে নিচ্ছি। ধনিয়া পাতার যে ঘ্রাণটা আছে সেটা বের করে নেব। তো বের করে আমি এখানে সেই ডালটা দেখুন ভেজা ভেজা অবস্থায় ছিল, কিন্তু এই ডালটা দেখুন অনেকটাই শুষ্ক হয়ে গিয়েছে, ড্রাই হয়ে গিয়েছে। আর একেবারে কিন্তু ভর্তা হয়নি, দেখুন হালকা হালকা মাঝে মধ্যে এরকম দেখলে বুঝতে পারবেন একটু দানা দানা ভাব আছে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একেবারে ভর্তা না করে একটু দানা দানা ভাবটা রাখলে এটা খেতে ভালো লাগে। তো আমি যে বাকি পেঁয়াজ আর ধনিয়া পাতাটা রেখেছিলাম সেটা ভর্তা চটকানোর পর এই কচকচে পেঁয়াজটা আবারও অ্যাড করলাম, এতে করে ভর্তার টেস্ট আরও ভালো লাগবে। সেটা অ্যাড করে এর মধ্যে লবণটা চেক করে আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। আর একটুখানি সরিষার তেলও অ্যাড করেছি, যেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে।
তো সরিষার তেলটা একটু শর্ট লাগছিল এই মুহূর্তে, যেহেতু আগের ভর্তার জন্য অল্প করে দেওয়া হয়েছে, তো এই ভর্তাটার জন্য একটু বেশি করে তেলটা লেগেছে। আর লাস্টে অ্যাড করব পেঁয়াজ বেরেস্তা। ভর্তার লাস্ট ক্রাশটা হচ্ছে একদম। আমার মতো যারা ভর্তা পাগল আছেন তাদের কাছে আশা করছি আমার আজকের এই মটরশুঁটি ডালের ভর্তাটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করে রাখবেন নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান পেতে। আর যারা সব সময় আমার চ্যানেলটির সাথে আছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আবারও নিশ্চয়ই দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি বা ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।